হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি বৃষ্টি ভেজার সকালে। এই দেখো, এখানে দেখো খুব সুন্দর বোগেনভেলিয়া ফুটে আছে ফুল, ঠিক আছে। আর বৃষ্টি তো চিপচিপ করে পড়তেই আছে। ভিউটা দেখাই, এখানে রোডে গাড়ি চলছে। এই দেখো ভিউটা দেখো, সুন্দর গাড়ি চলছে। এইবারে আমি এখানে চলে এসেছি, আমার হাজব্যান্ড একটু এটিএমে গেছে আর আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। এইবারে আমি আনন্দে যে কী করবো বুঝে পাচ্ছি না, তাই এই যে আমাদের গাড়ি, এই যে গাড়ির সামনে চলে যাচ্ছি। তার আগে একটা গান গাই। ঝিম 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 বৃষ্টি মাটির কানে কানে, কি কথা নিয়ে সরে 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 আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে। ঝিমঝিম ঝিম বৃষ্টি, যেহেতু রিমঝিম বৃষ্টি পড়ছে এই জন্য গানটা মনে পড়লো। বোগেনভেলিয়াটা দেখি, এখান থেকে দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, দারুণভাবে দেখা যাচ্ছে, কি সুন্দর ফুল ফুটে রয়েছে, দারুণ। ও, কত গাড়ি যাচ্ছে দেখুন, নানা রকম পরিবেশে নানা রকম সিন, কত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। আমরা তো সব কিছু আর ক্যামেরাবন্দি করতে পারি না। এই বোগেনভেলিয়া গাছটা এত সুন্দর, খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটে রয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভুলভাল গান দিয়ে ফেললাম। টাটা, গাড়িতে উঠে যাবো এক্ষুনি।